আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে চুন প্রয়োগ করা হচ্ছে। পুকুরে আসলে চুন দিলে পাথরে যে চুন আছে সেই চুন পুকুরে দেওয়ার ফলে পানির সাথে বিক্রিয়ায় এরকম একটি অবস্থা দাঁড়ায়। একটা সময় ছিল আমরা যখন অনেক ছোট ছিলাম, মাছ চাষ ওইরকম বাণিজ্যিক হয় নাই। সেই সময় আসলে প্রতি বছর পুকুরে বিষ করার পরে ১ বছর অন্তর অন্তর মানুষ পুকুরে চুন প্রয়োগ করত এবং সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় থাকতাম যে পুকুরে চুন দেওয়া হবে। চুনের বস্তা ফেলার পরে এভাবে অনেক দূর পর্যন্ত ধোঁয়ার সৃষ্টি হতো এবং আমরা দেখার জন্য আসলে অপেক্ষা করতাম। কিন্তু বর্তমানে আধুনিক যারা মাছ চাষ করে তাদের কাছে অতি পরিচিত নাম হচ্ছে পাথরের চুন। চুনের কোনো বিকল্প আসলে নাই। বাণিজ্যিক মাছ চাষের ফলে প্রচুর পরিমাণে খাদ্য দেওয়ার প্রয়োজন হয় পুকুরে এবং সেই খাদ্যটাকে ডিকম্পোজ করার জন্যে এই চুনের কোনো বিকল্প নাই।